হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লামিয়াস কিচেনের আজকের এপিসোডটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আপনাদের কফি বানিয়ে দেখাবো, আর আমি কফিটা বানাবো রেস্টুরেন্ট স্টাইলের। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে আমরা ঝটপট কফিটা বানানো দেখে আসি। কফিটা বানানোর জন্য চুলায় প্রথমে আমি একটি প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন দুধটাকে আমার ভালো করে জাল করে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে উপরে যেন কোনো সর না পড়ে। বারবার এভাবে নেড়ে দিতে হবে। দুধটা জাল হতে হতে ওদিকে আমরা আরও একটি কাপে নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ কফি। এখানে আমি নেসক্যাফের গোল্ড কফিটা ইউজ করেছি, আপনারা যে কোনো কফি ইউজ করতে পারেন। এরপর আমি এখানে অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ চিনি। আপনারা যার যার স্বাদ অনুযায়ী চিনিটা ইউজ করবেন। আমি 2 চামচ চিনি ইউজ করলাম। আর অবশ্যই কফি আর চিনিটাকে শুকনো একটা কাপের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। কাপটি আগে থেকে ভেজা থাকলে কিন্তু কফিটা ভালো হবে না। এখন আমি এর মধ্যে কুসুম গরম 1 চামচ পরিমাণ পানি দিয়ে কফি আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য ধরে কফিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কফিটার রং পরিবর্তন হচ্ছে। আস্তে আস্তে যখন দেখবেন কফিটার রং পরিবর্তন হয়ে হালকা কালার হয়ে গিয়েছে, তখন বুঝবেন কফিটা মেশানো হয়ে গিয়েছে। ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন কফিটা কেমন হবে। এখন এই কফির মিশ্রণের মধ্যে আমি আগে থেকে যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়া হয়ে গেলে একটি চামচের সাহায্যে আমি কফিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কফিটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি যেভাবে কফিটা বানালাম এই প্রসেস ফলো করে যদি আপনারা কফিটা বানান, তাহলে অবশ্যই আপনারা ঘরেই খুব মজার কফি বানিয়ে নিতে পারবেন। আপনাদের আর রেস্টুরেন্টে যেয়ে কফি খাওয়ার প্রয়োজন হবে না। খুব সহজে আপনারা কোনো গেস্ট আসলে ঝটপট কফিটা বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আমার আরও নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন। কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।